শুধু কবিতার জন্য। মৌসুমী দাস। বলিনি কোনো দিন, ভেবেছি বলা ঠিক কিনা। নিথর নীরব সামনে দাঁড়িয়ে সেই এক প্রার্থনা আশ্রয়। দৃশ্যমান শরীর আছে, শব্দ নেই, অথচ নীরবতার কত ভাষা থাকে তা কি কবি জানে না? ভাবনার আদরে তাকে তো স্থবির করে রাখা যায়। কল্পনার অবয়ব, তার তো কখনো যবনিকা নেই। শুধু একটা কবিতা হতে চাওয়া। অন্তর্দৃষ্টিতে দেখো কবি, অন্ধকারের পিছনে কত আলো। অমানিসায় জোনাকি যেমন জলে তার নিজস্ব আলো নিয়ে, সেই আলোয় আলোকিত করে নিও তোমার দু চোখ। অশ্রুত কত শব্দ আছে, অস্ফুট মঞ্জরি হয়ে বুক জুড়ে অতন্দ্র প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে কিছু সময়। কথার আঘাতে চূর্ণ করো তাকে, বর্ণ হয়ে বেরিয়ে আসবে কথা মালায়। কত সুর আছে প্রাণে, তাকে স্বর দিয়ে স্বরলিপিতে যদি বাঁধো, ছন্দে ছন্দে ঝঙ্কৃত হবে হৃদয় বীণার ঝঙ্কারে। শান্ত পৃথিবী জুড়ে ভোরের স্নিগ্ধ হাওয়া নিঃশব্দে যেমন ছন্দ জাগায়। দু চোখে কত রং আছে, স্বপ্নের মায়াজালে আবিষ্ট। অলিক কল্পনায় লাল সবুজে ইচ্ছে মতো তাকে রাঙিয়ে নিও। ফুলের মতো আছে একটা মন, উতল হাওয়ায় ফুল ফাগুনের খেলায় মন ভ্রমরা দেখো কেমন সুরভি লোটে। আছে পাহাড় সম একটা বুক, সেই পাহাড়ের গাবে নৃত্যরত ঝর্ণা, ঋণিঝিনি ছন্দে ধাবিত মোহনার দিকে নদী হয়ে। হৃদ সাগরের উত্তাল তরঙ্গে মিশে যাবে অঙ্গ, যদি লাগে প্রেমের জোয়ার। আবার বুকে জমানো গুমোট মেঘ ফাগুনে ও শ্রাবণ এনে দিতে পারে দু চোখের বৃষ্টিতে, যদি বৃষ্টি নামাও। তখন ভিজবে কবি কবিতার অপগাহনে, থাকবো নতুন সৃষ্টি হয়ে। অজানা আবেগ লহরীতে তানপুরা উঠবে বেজে পরজ বসন্তে। তার স্বরে উঠব গেয়ে অনন্তের বাণী তুমি, বসন্তের এই মাধুরী উৎসবে। সেদিন একটা কবিতা হব, শুধু কবিতার জন্য বাঁচবে কবি কবিতাকে ছুঁয়ে। সেদিন একটা কবিতা হব, শুধু কবিতার জন্য বাঁচবে কবি কবিতাকে ছুঁয়ে। মৌসুমী দাসের এই কবিতাটি কবিতা দিবসের শুভেচ্ছা সকলকে।